আমার বাইকের সাউন্ডের সমস্যা ছিল। এখন এটা ইঞ্জিন খুলে এখন ট্যাপিট চেক করবে এবং ক্যাম, তারপরে টাইমিং চেন এইগুলো চেক করবে। এখন নিয়ে আসছে, এখানে আরেকবার নিয়ে আসছিলাম, ওনাদের দিয়ে এই কাজটা করাইছিলাম। তারপরও সাউন্ডের সমস্যাটা মানে রয়ে গেছিলো। তারপরও আমি নিয়ে আসছিলাম, ওনারা আমার কাজটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে করে দেয়। কারণ এখানে বলেই দিয়েছে যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, এগুলো করে দেওয়া হবে, কোনো টাকা নেয় নাই। তো এখানে এই বাটিগুলো খুললো, এই পাশটা খুলে চেক করবে। এখন তারা খুব মনোযোগ দিয়ে কাজটা করতেছে। আর আমিও তাদের এখানে দেখতেছি, কারণ এই সার্ভিস সেন্টারটা হলো মূলত হাসান ভাইয়ের। কারণ উনি আমার সার্ভিস সেন্টারে উনি ভালো দক্ষ একজন টেকনিশিয়ান, যার কারণে উনি এখানে নিজে একটা সার্ভিস সেন্টার দিয়ে মানে এটা ওপেন করছে। কারণ আমার সার্ভিস সেন্টার এখন যারা রয়েছে বা এরা হলো সম্পূর্ণ সব বাচ্চা পোলাপাইন, অভিজ্ঞতা লোক মানে বলতে গেলে কয়েকজনই, মানে হাতে গোনা কয়েকজনই আছে, খুব কম। আর দেখবেন সব বাচ্চা পোলাপাইন এদের দিয়ে কাজ করায়। কিন্তু ভালো ভালো টেকনিশিয়ানরা ওরা বাইরে সার্ভিস সেন্টার খুলে ওরা নিজেরা এইগুলো করে। তা দেখতে পারতেছেন আমার এগুলো খুব সুন্দরভাবে যত্ন করে কাজ করতেছে। আর ওই হাসান ভাই ওই যে ওনার মানে উনি চ্যাম্পিয়ন ছিলেন 1 নম্বরে, হাসান ভাই আমার সার্ভিস সেন্টারে। এখন উনি নিজে এই কাজটা উনি নিজের হাতে করে থাকেন, মানে বাইকের সমস্যা হলে। আর এখানে অনেকেই আমার বাইক ফেজার, জিক্সার অনেক ধরনের বাইক নিয়ে আসে সমস্যার সমাধানের জন্য। আর হাসান ভাই নিজে এই কাজটা করে, নিজে হাতের থেকে সুন্দরভাবে করে, আমারও ঠিক একইভাবে করে দিয়েছে। কারণ যেহেতু আমি দ্বিতীয়বার আসলাম এখানে, তাই কোনো টাকা নিল না। আর এটা তার সার্ভিস সেন্টার মোটো ফ্রেশ বিডি। এখানে সার্ভিস মানে খুব সুন্দরভাবে কাজ করে। আমার গাড়িটি ওকে হয়েছে। এখন আমি এটা সার্ভিস বলতে কি এটা ওয়াশ করাবো। ওয়াশের পরে আপনাদের আমি সাউন্ড এবং এর ডিটেল সম্পর্কে জানাবো যে আসলে গাড়িটা এখন কেমন চলতেছে, গাড়ির ইঞ্জিনের সাউন্ড কীরকম, এর মাইলেজ কীরকম, তারপরে এখন চালায় কেমন পাচ্ছে, বা এর একটা মানে রিভিউ আপনাদের দেবো। অবশ্যই এটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার গাড়িটি এখন ওয়াশ করা হইতেছে, ওয়াশ করার পরে আমি আপনাদের সম্পূর্ণ সব ডিটেল বিস্তারিত বলবো। আর যেহেতু এটা 3 বছর ব্যবহার করতেছি, প্রায় 24,000 প্লাস চালাইছি, গাড়িটা সম্বন্ধে আমার ভালো মন্দই জানা আছে, তো এবং আপনাদের বলবো। এখন আমার বাইকটি সার্ভিসিং করে নিয়ে মানে ওয়াশ টশ করে নিয়ে আসছি। এখন শোনাবো ইঞ্জিনের সাউন্ড। আর এটা কিছু মানে ভালো খারাপ দিক বলবো, সেটা হলো যে এটা আমি 3 বছর ব্যবহার করছি, 25,000 কিলোমিটার রান করছি। তো এটা কেমন মাইলেজ দেয়, এটা কেমন কমফোর্টেবল, এটা আমি আপনাদের সব কিছু বলবো। আর কি আমি পরিবর্তন করছি, আর এই 24,000 কিলোমিটারের মধ্যে কি গিয়েছে আর কি এখনও আছে সেটা বলবো। এটার মধ্যে আমি শুধু ক্লাস প্লেট একবার পাল্টাইছি, আর কিছু পাল্টাই না। এখনও বল রেস আর এগুলা কিছুই পাল্টাই নেই, কারণ এগুলা সে আগের মতনই আছে। আর একটা জিনিস হলো যে এটার শুধু ইঞ্জিনের সাউন্ডের জন্য আমি এগুলার এই যে ক্যাম আছে না, ক্যাম রকার, তারপরে আপনার ক্যাম চেনটা বলে, আর এই যে এটা পরিবর্তন করছি ইঞ্জিনের সাউন্ডের জন্য। আর যেখান থেকে কাজ করেছিলাম ওখানে ওদের কাছ থেকেই লাগানোর পরে কিছুটা সাউন্ডের সমস্যা ছিল। তারপর ওরা আবার এটা ফ্রিতে আবার খুলে আবার ট্যাবিট অ্যাডজাস্ট করে এগুলো আবার নতুন করে লাগাই দেয়, এগুলো বারবার করে। আর গাড়ির সাউন্ড অবশ্যই আপনাদের শোনাবো, যে এখন কেমন আছে সেটা অবশ্যই শুনবেন। আর এই যে গাড়ির সাউন্ডটা দেখতে পারতেছেন, আর আসল কথা বলতে গেলে ভাই, একটা গাড়ি যখন পুরাতন হয় তখন কিন্তু একদম নতুনের মতো ওরকম হয় না। কারণ কোনো জিনিস আপনি একদম নতুনের মতো করতে পারবেন না, কিছু হলেও মানে কম থাকে। আর একটা গাড়ি যখন বয়স হয় বা পুরাতন হয় তখন অবশ্যই কিছু না। এই গাড়ির কমন সমস্যা হলো ইঞ্জিনের সাউন্ডটা ফাটে ভাই, কিছুদিন চালানোর পরে আবার যা তাই হয়ে যায়, মানে একটা কমন সমস্যা।
আর এটার মাইলেজ এখনও সিটির মধ্যে 38-40 এরকম পায়, সিটির বাইরে ভালো মাইলেজ পায়। আর একটা জিনিস হলো যে এটার পার্টস প্রতি দামটা মানে অনেক, ভার্সন 2 থেকে 3-র দাম মানে R15-এর আমি কি বলবো, R15 ভার্সন 3 R15-এর একটা বল রেসারের দাম 1500 টাকা, আর এটার বল রেসারের দাম 3000 টাকা। আমি বুঝলাম না যে এটা কি সোনা দিয়ে বানায় কি বুঝলাম না। অথচ ভার্সন 2-এর দাম 600 টাকা মানে বল রেসারের দাম, আর এটার দাম 3000 টাকা। তো এটাও সামনে পরিবর্তন করতে হবে, যা আছে চলতে পারবো। আর একটা জিনিস হলো যে এর ব্রেক প্যাড মানে এটা শুধু ডিস্কটা পাল্টাইছি আমি, এটা ডিস্কটা আমি চেঞ্জ করছি। যেটা ছিল গাড়ির সাথে সেটা আরও অনেক দিন চালানো যেত, তারপরও ভাই সার্ভিস সেন্টারে গেলে এটা নাই ওইটাই নাই, এদের কারণে বিরক্ত হয়ে যাওয়া লাগে। যার কারণে আমি এখন আর ইয়ামাহা সার্ভিস সেন্টারে যাই না ভাই, বাইরে থেকে কাজ করাই। কারণ ওদের টেকনিশিয়ানগুলো হলো বাচ্চা পোলা পাইন, আগে যে টেকনিশিয়ানগুলো এগুলো নাই, এখন যেটি আছে সেটি হলো বাচ্চা পোলা পাইন। আর এইগুলো হলো বাচ্চা পোলা পাইন দিয়ে কাজ করায় কোনো লাভ নাই, কারণ ওরা ওদের মতোই কাজ করবে। আর এই জন্য একজন ভালো টেকনিশিয়ানদের কাজ করাইতে হয়। তারপরও আমি এখানে পানি জমছে কিছুটা। আর গাড়ির সম্বন্ধে কি বলবো, গাড়ির মানে এখনও নতুনের মতো রাখছি বলতে গেলে ভাই, এক হাতে ব্যবহার করি তো যার কারণে নতুনের মতো রাখছি। কিন্তু 10 হাতে যখন গাড়িটা হবে অবশ্যই মানে গাড়ির অবস্থা খুব বেহাল হবে ভাই, কারণ এক একজনের এক এক রকম চালাবে, এক এক রকমভাবে, এটাই স্বাভাবিক। আর গাড়ি নিয়ে আর কিছু বলার নাই। আর এটার রিভিউ আমার যতটুকু জানা মতে, আর এটার ব্রেক প্যাডের সামনের থেকে পিছনের ব্রেক প্যাডটার দাম অনেক। আর গাড়ির যে একটা কমন সমস্যা যে এই যে এখান দিয়ে যে ফাঁকা হয়ে যায়, এটা কয়েকবার হয়েছে আমারও ক্ষেত্রে। তা আমি এটা বলতে পারেন আমি এটা প্লাস্টিক ঝালাই দিয়ে এখানে রিংয়ের মতো কভার পরে আমি এটা কইরে রাখছি। তারপরও আমার অভিযোগ একটাই ভাই, যে কি বলবো, যে এই ইয়ামার এই গাড়িটার প্রতি যে এইভাবে একটা ক্লিপ দিয়ে না আটকানো ঠিক হয় না। ওরা পারতো এইটারে আরও বেটারভাবে তৈরি করতে, কিন্তু বুঝলাম না এরা কিভাবে করলো এটা। তারপর আপনার নিজেরভাবে করতে হবে। আর আমার ব্রেক এটা এই ব্রেকটা এই পর্যন্ত চলে আসতো, মানে ব্রেকটা লক হয়ে গেছিলো, যার কারণে এই পর্যন্ত চলে আসতো। তো অনেকে বলে যে এর মধ্যে যে কী ক্যাম না কী বলে এটা পরিবর্তন করতে বলছিল, বাট আমি এটা মেশিন দিয়ে ঠিক করছি। মানে এবিএস যখন লক হয়ে যায় তখন ওই মেশিন দিয়ে এটা লক ছাড়াইতে হয়। তো আমি তো ভাবছি মানে এটা ব্রোকার মানে চেঞ্জ করতে হবে, আর নাইলে মাস্টার সিলিন্ডার চেঞ্জ করতে হবে। ভাগ্যিস এটা কোনোটাই নষ্ট হয় নাই, লক হওয়ার কারণে এটা মেশিন দিয়ে এবিএসের ওদের একটা টেকনিশিয়ান মেশিন আছে, ওটা দিয়ে আমি এটা মানে ঠিক করছি। আর অল্পর মধ্যে সব কিছু বেঁচে গেছে। আসলে থেকে ভাই কোনো জিনিস না দেখে করবেন না, অবশ্যই তাদের মানে জেনে শুনে নিজে থেকে সামনে থেকে কাজ করতে হবে। তো যাই হোক,